guys. Welcome back to the Lifestyle Channel. Welcome back. Yes. চলে এসেছি আমরা সাবমেরিন মিউজিয়াম, দেখতেই পাচ্ছ উপরে দেখা যাচ্ছে। বেসিক্যালি অ্যাকচুয়ালি একটু দেরি হয়ে গেল, কারণ কি এর আগে আমরা গেছিলাম রামানাইডু স্টুডিওতে, বাট আনফর্চুনেটলি অ্যান্ড ভেরি আনফর্চুনেটলি গুগলে দেখাচ্ছিল 24 hours ওপেন, কিন্তু গিয়ে দেখছি ওটা অ্যাকচুয়ালি ক্লোজ হয়ে গেছে। অ্যান্ড ওটা খোলা হচ্ছে মানে টিল 5 PM, মানে 9:30 AM থেকে 5 PM পর্যন্ত খোলা, যেটা গুগল আমাদের ইনফর্ম করেনি, যার জন্য আমরা তো যার জন্য আমাদের দেখা হলো না। খুবই ইচ্ছা ছিল দেখার জন্য, বেটার লাক নেক্সট টাইম। সো মন ছোটো করিনি, খারাপ লাগছিল, কিন্তু তারপরে আমরা চলে এলাম হচ্ছে আরকে বিচের সামনে সাবমেরিন মিউজিয়াম। আরকে বিচ হচ্ছে রামকৃষ্ণ ব্রিজ, তার সামনে সাবমেরিন মিউজিয়াম। তো সেখানে আমরা চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে। দেখো আমার কাছে আছে উইথ মোবাইল ক্যামেরা চার্জেস। ইয়েস, এভরিথিং, সব টিকিট কেটে মোবাইল চার্জেস কেটে তারপরে আমরা ঢুকলাম। আর এসে তোমাদের সাথে সঙ্গে সঙ্গে জিনিসটাকে আপডেট করে দিলাম যে দেখো আমরা যাচ্ছি ভেতরে, তোমরা সাথে থাকো। অ্যান্ড মোটামুটি যত ডিটেলস পারবো আমরা দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, আমরা তো বাইকে এসেছি, সে কারণে আমাদের এখানে বাইক পার্কিংটা খুব একটা সুবিধাজনক নয়। অ্যান্ড আমাদের মানে যারা বাইকার্সরা গেছে তারা আমাদের বলে দিয়েছে যে এখানে না রাখাটাই বেটার, নাহলে কোনো সময় টো করে নিয়ে যাবে। সেই জন্য আমরা এর ঠিক অপোজিটে আরেকটা এয়ারক্রাফট মিউজিয়াম আছে, ওইখানে আমরা বাইকটা রেখে আমরা এপারে এসেছি। এপারে এসে সাবমেরিন মিউজিয়ামটা দেখবো। তো লেটস গো, আর টাইম ওয়েস্ট করবো না। অলরেডি কটা বাজে? 7-8 PM। এটা টিল 8:30 পর্যন্ত খোলা আছে। সো যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা দেখে আবার ব্যাক করবো। ওকে, টিল দেন টেক কেয়ার, বাই।
গাইজ, ওয়েলকাম ব্যাক টু লাইফস্টাইল চ্যানেল। তো আমরা সাবমেরিন মিউজিয়ামটা দেখে এখন বেরোলাম, বেরিয়ে এখন যাব জাস্ট অপোজিটে আছে এয়ারক্রাফট মিউজিয়াম। হ্যাঁ, কলকাতাতেও সেটা আছে, বাট এখানে এসেছি যখন একবার দেখেই যাই কিরকম। আমাদের সময়ের মধ্যে হয়ে গেছে, সো আমরা দেখতেই পারি। Right. তো দেখা যাক, কিছু তো ডিফারেন্স হবেই, যে কলকাতায় সাজানো আর এখানে এতদিন ধরে যেটা আছে অবভিয়াসলি কিছু তো হ্যাঁ। থাকবেই ডিফারেন্স। সো লেটস গো টুয়ার্ডস দ্য এয়ারক্রাফট মিউজিয়াম। সাথে থাকো, দেখতে থাকো লাইফস্টাইল চ্যানেল। রিলস তো আসছেই চ্যানেলে, ডু কিপ আ ফলো আপ, অ্যান্ড ইফ ইউ হ্যাভেন্ট সাবস্ক্রাইব অলরেডি, ডু সাবস্ক্রাইব অ্যান্ড ক্লিক অন দ্য লাইক বাটন টু গেট অল দ্য আপডেটস। Till then, bye.